আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা পরম করুণাময় আল্লাহর নামে শুরু করিতেছি। খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের এখানে কিছু নতুন কালার অথবা ডিজাইন আসছে। এটা হলো 19 সেফটি একটা ফ্রিজ। এটা হলো ইনভার্টার একটা ফ্রিজ। 19 সেফটি বলা হয় 3D8। এটা হলো 348 লিটার, নেট ভলিউম হলো 348 লিটার, নেট ভলিউম 333 লিটার, 3D8 GD EL ইনভার্টার একটা ফ্রিজ। খুব সুন্দর একটা ফ্রিজ। এটা উপরে আপনার দুইটা পকেট দেওয়া আছে। উপরে টেম্পার গ্লাস আছে। 6 জন, 8 জন, 10 জন ফ্যামিলি মেম্বার যারা আছে সর্বোচ্চ তারা ইউজ করতে পারবেন এই ফ্রিজটা। এত সুন্দর একটা ফ্রিজ না দেখলে বুঝবেন না। সরাসরি আইসা ভিজিট করেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ 7 রাস্তা আকিস সিএনজি পাম্পের ঠিক পিছনে। হাতিঝিল রাজুক ভবন থেকে আমাদের এখানে আসতে অনলি 2 মিনিট সময় লাগে। হাতিঝিল রাজুক ভবন অথবা হাতিঝিল যেই বাসের ডিপো বলা হয় সেক্ষেত্রে। এটা কালারটা এত সুন্দর, গোল্ডেন একটা ইয়া দেওয়া আছে, শ্যাডো দেওয়া আছে। কালারগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এটার প্রাইসটা হলো 51,490 টাকা এটার প্রাইস। 51,490 টাকা এটার প্রাইস। এটা আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে 51,490 টাকার থেকে সর্বোচ্চ আপনার ডিসকাউন্ট দিয়ে 42,500 টাকা হলে আপনার এই ফ্রিজটা আমাদের 19 সেফটি দিতে পারবেন। আপনারা অবশ্যই আসবেন, আইসা ভিজিট করবেন, দেখবেন। আচ্ছা, এরপরে যেটা দেখতেছেন এটা হলো 18 সেফটি ব্লু কালারের, মানে অস্থির একটা ব্লুর কম্বিনেশন আছে। আর হাতলগুলো এটা এই ডিজাইনটা খুব সুন্দর। 18 সেফটি এই ডিজাইনটা। এটা হলো 341 লিটার, 341 লিটার, নেট ভলিউম হলো 320 লিটার, 3V0 ইনভার্টারের একটা ফ্রিজ। 18 সেফটি, 50D50 নর্মাল। এই ফ্রিজগুলো মনে করেন 50D যে মালগুলো, এগুলো খুব চাহিদা ওয়ালটনের। আর অনেকে দেখা যায় যে বাসায় এক্সট্রা ডিপ ইউজ করেন না, তাদের জন্য এই ফ্রিজগুলো খুবই কার্যকর অথবা খুবই সুন্দর। উপরে 3টা পকেট দেওয়া আছে, এই যে। আর নিচে নিচে 4টা পকেট দেওয়া আছে। এটা টেম্পার গ্লাস দেওয়া আছে। উপরে আপনার র্যাক সিস্টেম করা আছে। মানে খুবই সুন্দর একটা, যাদের ফ্যামিলি 8 জন অথবা 10 জন মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। আপনারা এত সুন্দর একটা ফ্রিজ না দেখলে বুঝতে পারবেন না। ইনভার্টার সর্বোচ্চ 90 টাকা থেকে 120 টাকা আপনাদের বিদ্যুৎ খরচ হবে পুরো মাসে। মানে এত সাশ্রয়ী ইনভার্টার ফ্রিজগুলো। এই সুবিধা আমাদের স্টেবিলাইজার প্রয়োজন না। 100% A গ্রেডের মাল, আমরা বি গ্রেডে সেল করি না। আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করা হবে। 20 লক্ষ টাকার অফার আমাদের এখানে চলতেছে। ওয়ালটনে নতুন করে আমাদের এইটা 20 লক্ষ টাকার অফার এটা চলতেছে। আচ্ছা, এটা প্রাইসটা হলো 49,690 টাকা। 49,690 টাকা। এটা অনলি আপনাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট করে 41,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো 16.5 সেফটি। এটা বলা হয় 316 লিটার, 2N5, 316 লিটার GDEL ইনভার্টার। 316 লিটার, নেট ভলিউম হলো 295 লিটার। এটা হলো ব্লু কালার, ডার্ক ব্লু বলা হয়। খুবই সুন্দর একটা অস্থির একটা কালার। অনেকে দেখা যায় এক কালার খুঁজতেছে, তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখবেন। সেক্ষেত্রে আপনারা অনায়াসে নিতে পারবেন। ইনভার্টার এটাও ইনভার্টার। আমাদের বেশিরভাগ মানে ফ্রিজে ইনভার্টার। অনেকে দেখা যায় যে এখন অনেকের বিদ্যুৎ অনেক বেশি হয়, যার কারণে চার্জ অনেক বেশি লাগে। যার কারণে যারা বেশি বাসায় ইউজ করেন তাদের বিদ্যুৎ অবশ্যই সাশ্রয়ী দরকার। এটার পকেটগুলো খুব সুন্দর, অস্থির একটা। সেক্ষেত্রে আপনার এই যে টেম্পার গ্লাস দেওয়া আছে। এটা হলো 4060 বলা হয়। এর ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যদি নর্মালটা একটু বড় দরকার, ডিপটা একটু ছোট দরকার, তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবে। 16.5 সেফটি, 316 লিটার এই একটা ফ্রিজ, 295 নেট ভলিউম। আচ্ছা, এই ফ্রিজটার প্রাইসটা হলো আপনার 46,790 টাকা কোম্পানির প্রাইস। এখান থেকে আপনারা সর্বোচ্চ 38,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা আমার কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি 38,000 টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে পারচেস করতে পারবেন। অবশ্যই আপনার ডিজিটাল ডিসপ্লে রেজিস্ট্রেশন হবে। আপনার রেজিস্ট্রেশনের ভিতরে আপনার যে একটা অফারটা আছে আমাদের সর্বোচ্চ 20%, ওই অফারটা আমাদের অ্যাকসেপ্ট হবে। অফারে আপনারা সর্বোচ্চ যা পাবেন তাই আমাদের এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেটা আছে এটা 312 লিটার, নেট ভলিউম 290। এটা হলো 382। এটা হলো 50D50 নর্মাল। খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটা আপনারা দেখলে পছন্দ হওয়ার মতো। এটা হলো ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম বলা হয়। এখান থেকে আপনারা ভলিউম কমাইতে বাড়াতে পারবেন, দ্রুত কুলিং করতে পারবেন। স্মার্ট একটা কন্ট্রোলার। স্মার্ট কন্ট্রোলার প্রত্যেকটাই ডিডি বলা হয়। ডিডি মালগুলো প্রত্যেকটা সুন্দর, লুকিংটাও সুন্দর, ভিতরের ইয়েটা খুব সুন্দর। দেখেন কত সুন্দর একটা স্বচ্ছ একটা জিনিস, মানে না দেখলে আপনি বুঝতে পারবেন না এত সুন্দর একটা স্বচ্ছ একটা জিনিস। আচ্ছা, এই ফ্রিজটা আপনার অনলি 49,990 টাকা এটা কোম্পানির প্রাইস। এটা আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনার 42,500 টাকা হলে আমাদের এই ফ্রিজটা আপনারা পারচেস করতে পারবেন। ঢাকা সিটি তেজগাঁ 7 রাস্তা
আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে আমাদের শোরুম। অবশ্যই আসবেন, দেখবেন, ভিজিট করবেন, সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার পাবেন। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা, এটা সহকারী ডিজিটাল ডিসপ্লে আছে, ডিজিটাল ডিসপ্লে ছাড়াটাও আছে। 307 লিটার 3x7, নেট ভলিউম 301। এই ফ্রিজটাও আপনার ইনভার্টার, এটাও ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। যাদের এক্সট্রা ডিপের প্রয়োজন হয় না, যাদের বাসায় ডিপ রাখার মতো স্পেস নাই, তবে ডিপ ব্যবহার করে না, তারা এই ফ্রিজটা নিতে পারবেন, ডিপের কোনো প্রয়োজন হয় না। ফ্যামিলি মেম্বার 8 জন বা 6 জন হলে এই ফ্রিজটা অনায়াসে ব্যবহার করতে পারবেন। এই ফ্রিজটা খুব সুন্দর একটা ফ্রিজ। এই ফ্রিজটার প্রাইসটা হলো আপনার 46,490 টাকা। 46,490 টাকায় এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনলি আপনার হলো 38,000 টাকা হলে এই ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ডিজিটাল ডিসপ্লে ক্যাপিংয়ে যে অফারটা আছে 20 লক্ষ টাকার, এই অফারে যেটা পাবেন সেটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আসেন, ভিজিট করেন। সেক্ষেত্রে ছোট ফ্রিজ যারা চাচ্ছেন 10 সেফটি, 11 সেফটি, 14.5 সেফটি, তারাও অবশ্যই আসতে পারবেন। আমাদের এখানে অনেক ফ্রিজ আছে, সবগুলো আমাদের দেখানো সম্ভব হয় না, তারপরেও আমরা অনেকে মাঝে মাঝে চিন্তা করি আপনাদের কিছু রিভিউ দেওয়ার জন্য। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন, শোরুম ভিজিট করবেন, আসবেন। আমাদের এখান থেকে সাপ্তাহ আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে। আপনাদের টিভি, ফ্রিজ, এসি যদি লাগে সেক্ষেত্রে আমাদের সর্বোচ্চ রাইস কুকার, প্ল্যান্টার, আয়রন, চুলা, সেক্ষেত্রে আমাদের এখানে পাবেন।